সবচেয়ে কম দামে 1 টন এসি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। 1.5 টন পেয়ে যাবেন মাত্র 45,500 টাকা। সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ফিটিং, সাথে 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু 5 পিস এসি নিলে 5 পিস বা তার উপর থেকে যত কোয়ান্টিটি আপনারা নেবেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে করি। যে জেনারেলের উইন্ডো টাইপের এসি, যারা চাচ্ছেন পোর্টেবল এসি, মানে ভাড়া বাসায় থাকেন, প্রতিনিয়ত বাসা চেঞ্জ করতে হয়, তাদের জন্য পোর্টেবল এসি। 1.5 টন ইনভার্টার এসি পেয়ে যাবেন মাত্র 56,500 টাকা, যেখানে গিরির 1.5 টন নন ইনভার্টার এসির দাম হচ্ছে 57,500 টাকা। সারা মাসে চালালে আপনার 7 থেকে 800 টাকা আসবে সর্বোচ্চ বিদ্যুৎ বিল। এবং সুবিধা কিন্তু স্প্লিট এসির মতোই, দেখেন কুল, ড্রাই, ফ্যান এবং বিভিন্ন মুড এখানে কিন্তু দেওয়া আছে, ফ্যান মুড। মানে যেখানে ব্র্যান্ডের সমারোহ, ব্র্যান্ডের মেলা, সেই রকমই কিন্তু আমরা চলে আসছি ব্র্যান্ড বাজারের শোরুমে। আপনারা তো নাম আগে পরে অনেকেই শুনছেন, অনেকেই ওয়েবসাইট দেখছেন, ফেসবুকে দেখছেন, তাদের কিন্তু অহরহ মানুষজন প্রোডাক্ট কিনতেছে। এখানে এসি এমন কোন ব্র্যান্ড বাংলাদেশে পাওয়া যায় যেটা এখানে গ্রি রয়েছে, মিডিয়া রয়েছে, হায়ার রয়েছে, শাওমির প্রোডাক্ট রয়েছে, ডাইকিন রয়েছে, জেনারেল রয়েছে, কি নাই। আবু সাইদ ভাই আজকে আমাকে হেল্প করবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটা শোরুমে ব্র্যান্ড বাজার নাম কি এই চিন্তা করে দিয়েছেন যে আমাদের এখানে সব ব্র্যান্ড থাকবে? জি, একটা ছাদের নিচে আপনি সকল ব্র্যান্ডের এসি পেয়ে যাবেন। বিশেষ করে বাজারে সবচেয়ে পপুলার বা ওয়ার্ল্ডে বিখ্যাত যে ব্র্যান্ডগুলো, সেই ব্র্যান্ডের এসি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই না? আপনারা এখানে দেখেন বিভিন্ন ধরনের, যারা আগের মডেলগুলো যাচ্ছিলেন, এই টাইপের আগের মডেলও, হ্যাঁ, যে জেনারেলের উইন্ডো টাইপের এসি আগে কিন্তু ছিল রিমোট ছাড়া, এখন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিমোট সহ। জি, ব্র্যান্ড নিউ। এছাড়া আপনারা দেখেন পোর্টেবল এসি গুলো, যারা চাচ্ছেন পোর্টেবল এসি, মানে ভাড়া বাসায় থাকেন, প্রতিনিয়ত বাসা চেঞ্জ করতে হয়, তাদের জন্য পোর্টেবল এসি। তাদের জন্য কি নাই আপনারা সব পাবেন। চলে আসছি ভাইয়াদের শোরুমে। ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা একটু বলে। জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি রোড নাম্বার 3, হাউস নাম্বার 3, শপ নাম্বার 29, ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলায়। এটা কিন্তু ধানমন্ডি সিটি কলেজের ঠিক পাশের বিল্ডিংটাই, সায়েন্স ল্যাব। কেউ চিনতে না পারলে আসলে আপনাকে ফোন দিতে হবে। জি অবশ্যই। কেউ চিনতে না পারলে সিটি কলেজের গেটে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোকই আপনাদেরকে রিসিভ করবে। আর সপ্তাহে মনে হয় মঙ্গলবার বন্ধ থাকে না, আমাদের এখন গরম উপলক্ষে সপ্তাহে সব দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাকে বলতেছিলেন না একটা গরম অফার নিয়ে আসছি, গরমের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। জি অবশ্যই। কি অফারটা? সেই অফারটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের এসি 1.5 টন পেয়ে যাবেন মাত্র 45,500 টাকায়। 45,500 টাকায়। সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ফিটিং, সাথে 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি। কি ইনভার্টার না নন ইনভার্টার? নন ইনভার্টার এসি, 1.5 টন নন ইনভার্টার এসি। আচ্ছা ঠিক আছে, আমরা সবগুলোর দাম শুনবো। এবং আরেকটা আমি বলে দিই, আমাদের কাছ থেকে কিন্তু 1.5 টন ইনভার্টার এসি পেয়ে যাবেন গিরির নন ইনভার্টারের দাম। 1.5 টন ইনভার্টার এসি পেয়ে যাবেন মাত্র 56,500 টাকা, যেখানে গিরির 1.5 টন নন ইনভার্টার এসির দাম হচ্ছে 57,500 টাকা। সেখানে 1,000 টাকা দাম কমে 56,500 টাকায় 1.5 টন হায়ারের ইনভার্টার এসি পেয়ে যাবেন, তাও আবার ট্রিপল ইনভার্টার, অর্থাৎ ডিসি ইনভার্টার এসি। মানে কি কারেন্ট বিল নাই বললেই চলে? কারেন্ট বিল নাই বললেই চলে। কি রকম আসবে ভাই সারা মাস চালালে? সারা মাসে চালালে আপনার 7 থেকে 800 টাকা আসবে সর্বোচ্চ বিদ্যুৎ বিল। আপনারা নন ইনভার্টার হায়ার আপডেট মডেল টার্বো কুল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1 টন সিরিজ মাত্র 35,500 টাকায়। 35,500। জি, 1.5 টনটা পেয়ে যাবেন 45,500 টাকায়, এবং যেটি 2 টন সাইজ আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 61,500 টাকায়। 61,500। আর ইনভার্টারটার প্রাইস কেমন পড়বে? জি, এবং এখন আসি ইনভার্টার 1 টন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকা, যেটা 1.5 টন পেয়ে যাবেন 56,500 টাকা, এবং 2 টনটা পেয়ে যাবেন 69,500। আর যে এসি গুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সবগুলো এসির 2টা করে মডেল পেয়ে যাবেন, ইনভার্টার এবং নন ইনভার্টার সিরিজে। এবং সকল এসি কিন্তু আমাদের কাছে আপডেট সিরিজ, আপনার 1 টন থেকে শুরু করে 1 টন, 1.5 টন, 2 টন পেয়ে যাবেন। যে ইনভার্টার এসি গুলো আমাদের কাছে আছে, ইনভার্টার এসির ক্ষেত্রে আপনারা 10 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 1 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি হোম সার্ভিস। এবং নন ইনভার্টার এসির ক্ষেত্রে পেয়ে যাবেন 5 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি হোম সার্ভিস। যেহেতু এগুলা অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই এসি গুলার হোম সার্ভিস পেয়ে যাবেন। যেহেতু আপনি গ্রির সাথে কম্পেয়ার করলেন না, গ্রির প্রাইস গুলো একটু। জি, এখন আমরা কথা বলবো গ্রি ব্র্যান্ডের এসি নিয়ে। গ্রি ব্র্যান্ডের এসি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 2টা সিরিজে পেয়ে যাবেন, ইনভার্টার এবং নন ইনভার্টার। আপনারা যে এসি গুলা দেখতে পাচ্ছেন, ইনভার্টারের ক্ষেত্রেও 3টা মডেল পাবেন, নন ইনভার্টারের ক্ষেত্রেও 3টা মডেল পেয়ে যাবেন। আমি একটু ইনভার্টার, প্রথমে গ্রির ক্ষেত্রে ইনভার্টার এসি নিয়ে কথা বলবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আর আমাদের কাছে যে এসি গুলা পাবেন, আপনারা কিন্তু সকল এসি কিন্তু আপডেট সিরিজ পেয়ে যাবেন, অর্থাৎ আপডেট যে মডেল গুলা 32 গ্যাসের
ওয়াইফাই ইনভার্টার সহ পেয়ে কত যাবেন। বছরের পুরান মাল স্টকে পড়ে আছে ওটা সেল করতেছেন এরকম না? না ওর এরকম না, আমাদের কাছে সবগুলো আপডেট সিরিজ পেয়ে যাবেন। আমি প্রথমে ইনভার্টার নিয়ে কথা বলবো। আপনারা ইনভার্টার আমাদের কাছ থেকে 1 টন থেকে শুরু করে 1 টন, 1.5 টন, 2 টন এবং 2.5 টন পর্যন্ত পেয়ে যাবেন। 1 টন ইনভার্টার এসি ওয়াইফাই ইনভার্টার এসি পেয়ে যাবেন মাত্র 49,500 টাকা। জি, 1.5 টনটা পেয়ে যাবেন 67,500 টাকা এবং যেটি 2 টনটা পেয়ে যাবেন 79,500 টাকা এবং যেটির 2.5 টন ইনভার্টার আপনারা আমাদের কাছ থেকে কিন্তু 2.5 টন পর্যন্ত পেয়ে যাবেন। 2.5 টনটি পড়বে 1,15,500 টাকা এবং যে 2 টন সাইজটা 2 টনের আমাদের কাছ থেকে কিন্তু আপনি হট অ্যান্ড কুলটা পেয়ে যাবেন, হট এবং কুল। মানে আমি ঠান্ডার সময় গরম বাতাস আবার গরমের সময় ঠান্ডা বাতাস পাবো। জি অবশ্যই, শুধুমাত্র 2 টন সাইজটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে হট অ্যান্ড কুল। এটার দাম পড়বে 80,500 টাকা। 80,500 টাকা। এবং ভিউয়ার্স এই এসির ক্ষেত্রে যেগুলো হয় আপনার কিন্তু দাম ওঠানামা করে, যেহেতু এগুলো অফিসিয়াল প্রোডাক্ট দাম ওঠানামা করে। এখন আমি যে প্রাইস গুলো আপনাদেরকে বললাম এগুলো কিন্তু আমাদের বর্তমানের অফার প্রাইস, তো অনেক সময় দাম ওঠানামা করে। আপনারা সব সময় চেষ্টা করবেন যে আপডেট প্রাইস জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে। এই ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেওয়া থাকবে। আমি তারপরে একটু বলে দিচ্ছি www.brandbazarbd.com। এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন অথবা আমাদেরকে সরাসরি আমাদের হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমাদের হটলাইন নাম্বারটাও আমি একটু বলে দিচ্ছি 01799922318। এই নাম্বারে ফোন দিবেন আপনারা। আচ্ছা ভাই, আপনি বলতেছিলেন না একটা Xiaomi ধামাকা নিয়ে আসছে বাংলাদেশে, এর চেয়ে কম প্রাইসে এসি নাকি দিচ্ছেন, তাও আবার অফিশিয়াল? জি অবশ্যই, আমি এই ভিডিওর শেষ প্রান্তে ওই এসি নিয়ে কথা বলবো। তার আগে আমি গ্রি ব্র্যান্ডের শেষে রেখে দিচ্ছেন। জি, আমি ধামাকাটা শেষে বলবো যাতে ভিউয়ার্সরা প্রাইসটা বলেন দেখি একবার। 1 টন এসি পেয়ে যান মাত্র 33,000 টাকায়, তাও আবার স্মার্ট এসি, ওয়ারেন্টি গ্যারান্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, নন ইনভার্টার স্মার্ট এসি, অর্থাৎ আপনি বাইরে বসে ঘরের এসি অন অফ করতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। আমি ভিডিও শেষে ওই এসি নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু এক এক করে শেষ করি। এখন যেহেতু গ্রি ব্র্যান্ডের এসি দেখাচ্ছে, গ্রির নন ইনভার্টার এসি নিয়ে কথা বলবো। এখন আপনারা কিন্তু নন ইনভার্টার এসি 1 টন থেকে শুরু করে আমাদের কাছ থেকে 2 টন পর্যন্ত পেয়ে যাবেন। 1 টনের আপনারা 3টা মডেল পেয়ে যাবেন, 1.5 টন থেকে শুরু করে 2 টন পর্যন্ত 3টা করে সাইজে পেয়ে যাবেন। 1 টনের প্রাইস পড়বে 45,500 টাকা। জি, 1.5 টনের প্রাইস পড়বে 57,500 টাকা এবং যেটি 2 টনটা পেয়ে যাবেন মাত্র 69,000 টাকায়। 2 টন এটাও কি হট অ্যান্ড কুল হবে? না না, এগুলা শুধুমাত্র কুল এসি। হট অ্যান্ড কুল হবে শুধুমাত্র ইনভার্টার 2 টনে শুধু হট অ্যান্ড কুলের অপশনটা পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু হায়ারের ক্ষেত্রে হায়ারের যে 1.5 টন যে এসিটি আছে, এই 1.5 টন এসির কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হট অ্যান্ড কুল সাইজটা পেয়ে যাবেন। সেটার দাম পড়বে 58,500 টাকা। আপনারা আমাদেরকে ফোন দিবেন, যে যাদের কাস্টমাইজ করার প্রয়োজন আছে বা কাস্টমাইজ এসি প্রয়োজন তারা আমাদেরকে ফোন দিবেন। জি অবশ্যই। আর আমাদের কাছে যে এসি গুলা দেখতে পাচ্ছেন, সকল এসির ক্ষেত্রে ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসার পাবেন 10 বছরের গ্যারান্টি, নন ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসার পাবেন 5 বছরের গ্যারান্টি, শুধুমাত্র জেনারেল ব্র্যান্ড ছাড়া, এক্সেপ্ট জেনারেল ব্র্যান্ড। আমরা এখন একটু জেনারেল নিয়ে কথা বলবো। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা 3টা এসি বলতে জেনারেলের নাম শুনেনি এরকম কেউ নাই। আর জেনারেল আপনার ব্র্যান্ডের কথা যদি সবাই চিন্তা করে, জেনারেল আসে 1 নাম্বার। তো আমরা এই সাইডে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে 3টা জাপানিজ ব্র্যান্ডের এসি আছে, জেনারেল, ডাইকিন এবং উপরে দেখতে পাচ্ছেন হিটাচি। তো আমরা প্রথমে জেনারেল নিয়ে শুরু করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাবো ভিউয়ার্সদের। আপনারা জেনারেল 1 টনটা দেখতে পাচ্ছেন, স্কয়ারের প্রোডাক্ট না। এই জেনারেলটা আপনার গ্যারান্টি দিব আমরা, এটার গ্যারান্টিটা একটু ভিন্ন। সেক্ষেত্রে 1 টনের ক্ষেত্রে আপনারা যে 1 টনটা দেখতে পাচ্ছেন, এটার গ্যারান্টি হবে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর পার্টসের গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি হোম সার্ভিস। এটার গ্যারান্টি দেবে ব্র্যান্ড বাজার। আর এটা কিন্তু হট অ্যান্ড কুল সাইজে পেয়ে যাবেন। 1 টনের প্রাইস পড়বে মাত্র 54,500 টাকা। সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ফিটিং, 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন। আর ভিউয়ার্সদেরকে আমি একটু একটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে আপনারা কিন্তু 5 পিস এসি নিলে 5 পিস বা তার উপর থেকে যত কোয়ান্টিটি আপনারা নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে করে দিই। কেউ কর্পোরেট বা একটা বাসা পুরো বাসাটা সেটআপ করতে যাচ্ছে, সেরকম যদি 5 পিস নেয়, ডেলিভারি চার্জ, সেটআপ সব ফ্রি। জি অবশ্যই ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি। আর বিশেষ করে মসজিদে যারা মসজিদে এসি নেবেন, কোয়ান্টিটি বেশি নিলে আমাদেরকে ফোন দিবেন, আমরা মসজিদের জন্য অবশ্যই কনসিডার করব, সেটা আলোচনা সাপেক্ষে। তো আমরা এখন কথা বলবো 1.5 টন এসি নিয়ে। জেনারেল ব্র্যান্ডের 1.5 টন এসি, এগুলা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। সারা বাংলাদেশ থেকে আপনারা এটা গ্যারান্টি পেয়ে যাবেন। 1.5 টন এসি পেয়ে যাবেন মাত্র 92,000 টাকায় এবং এটা 2 টন যে সাইজটি আছে সেটি পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকায়। 1,02,000 জি। এবং জেনারেল ব্র্যান্ডের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইনভার্টার এসিও পেয়ে যাবেন। ইনভার্টার 1 টন এসি পড়বে 72,000 টাকা এবং 1.5 টনটি পড়বে 1,05,000 টাকা।
টাকা এবং যে এটির যে 2 টন সাইজটি পেয়ে যাবেন 1,08,000 টাকা এবং গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, 2 বছরের পার্টসের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এবং উপরে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যে ডাইকিন ব্র্যান্ডের এসি, ডাইকিন ব্র্যান্ডের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 32 গ্যাসের এসি পেয়ে যাবেন 1 টন থেকে শুরু করে 1 টন সাইজ, 1.5 টন সাইজ এবং 2 টন সাইজের। 1 টন যেটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 51,000 এবং 1.5 টন সাইজটা পেয়ে যাবেন মাত্র 60,500 টাকা এবং এটা 2 টন সাইজটা পেয়ে যাবেন 71,500 টাকা। এবং যেহেতু নন ইনভার্টার এসি এবং এটা কিন্তু অফিসিয়াল এসি, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এটার গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন হোম সার্ভিস। এবং নন ইনভার্টার এসির ক্ষেত্রে আপনার কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, 1 বছর পার্টস এবং 1 বছরের ফ্রি হোম সার্ভিস। এবং তার উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিটাসি ব্র্যান্ডের এসি। আমি ভিতরে একটু বলে আপনারা কিন্তু এই ডাইকিনের ইনভার্টার সিরিজও পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য আমাদেরকে ফোন দিন। উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিটাসি ব্র্যান্ডের এসি। হিটাসির ক্ষেত্রেও সেম, আপনারা আমাদের কাছ থেকে 1 টন থেকে শুরু করে 1 টন, 1.5 টন এবং 2 টন 3টা সাইজে পেয়ে যাবেন ইনভার্টার এসি। 1 টন যেটি সেটার প্রাইস পড়বে মাত্র 60,500, 1.5 টন পেয়ে যাবেন 74,500 এবং যেটা 2 টন সাইজ উপরে দেখতে পাচ্ছেন কিন্তু 2 টন ডিসি ইনভার্টার, ট্রিপল ইনভার্টার, অর্থাৎ সবচেয়ে বিদ্যুৎ বিল কম আসবে। 2 টন সাইজটা পেয়ে যাবেন মাত্র 85,500 টাকা। এবং নন ইনভার্টার সাইজও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2 টন নন ইনভার্টার সাইজ, হট এন্ড কুল অপশন সহ। দাম জানার জন্য আমাদেরকে ফোন দিবেন। তো ভিউয়ার্স, এই সাইডে কিন্তু আমাদের আরো এসি আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব একটি ব্র্যান্ড আছে, আমি একটু কাছ থেকে দেখাবো, গ্লোব এয়ার। এই ব্র্যান্ডের এসিটি আপনারা কিন্তু ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজেই 1 টন থেকে শুরু করে 2.5 টন পর্যন্ত, 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন পর্যন্ত ইনভার্টার নন ইনভার্টার দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপডেট দাম জানার জন্য আমাদেরকে ফোন দিবেন। এবং আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এলিট ব্র্যান্ডেরও এসি পেয়ে যাবেন, এলিট, মিডিয়া, 1 টন থেকে শুরু করে 2.5 টন পর্যন্ত এসি পেয়ে যাবেন। দাম জানার জন্য ফোন দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কাছে সবচেয়ে কম দামে যে এসিটি আছে হট প্রোডাক্ট বাজারের পপুলার এসি এবং সবচেয়ে কম দাম Xiaomi ব্র্যান্ডের সাব ব্র্যান্ড বা Xiaomi ব্র্যান্ডের এই ব্র্যান্ড ভিমি ব্র্যান্ডের এসি। ভিমি ব্র্যান্ডের এসি নন ইনভার্টারে বাংলাদেশে এই প্রথম নন ইনভার্টারের ভিতরে স্মার্ট প্রযুক্তি, মোবাইল দিয়ে সারা পৃথিবী থেকে সারা পৃথিবীতে বসে মোবাইল ফোনের মাধ্যমে এসিটি কন্ট্রোল করতে পারবেন এবং এসিটি স্মার্ট এসি এবং সবচেয়ে কম দামে 1 টন এসি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। 33,000 এবং এই এসিটি 1.5 টন সাইজে পেয়ে যাবেন মাত্র 44,000। আমাদের কাছে দুইটা সাইজে পেয়ে যাবেন, একটা সিরিজ শুধুমাত্র নন ইনভার্টার সিরিজ 1 টন এবং 1.5 টন দুইটা সাইজে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট, Xiaomiর অফিসিয়াল প্রোডাক্ট, সারা বাংলাদেশ থেকে এটার কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন। 1 টন এবং 1.5 টন দুইটা সাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ফিটিং, 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি। আউট অফ ঢাকা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কোয়ান্টিটি 5 পিস থেকে শুরু করে উপরে যতগুলো কোয়ান্টিটি নেবেন ডেলিভারি, ফিটিং আমরাই করে দিব সম্পূর্ণ। এবং এসিটি নিয়ে আমি একটু আরো কথা বলি, এটা কিন্তু আপনার হিডেন ডিসপ্লে থাকবে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, অ্যাপসে কন্ট্রোল করতে পারবেন এবং টেম্পারেচারটা এখানে শো করবে। তো এছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু Xiaomi ব্র্যান্ডের টিভি পেয়ে যাবেন, আমরা কিন্তু Xiaomi ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। তো আপনারা কিন্তু চাইলেও আমাদেরকে ফোন দিবেন অফিসিয়াল প্রোডাক্ট নেওয়ার জন্য। Xiaomi ব্র্যান্ডের A2 সিরিজের অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু এটার হোম সার্ভিস পেয়ে যাবেন। এখন আমরা দেখাবো আমাদের কাছে যে জেনারেল ব্র্যান্ডের উইন্ডো এসি আছে, আপনারা শুধুমাত্র জেনারেলের উইন্ডো এসি পেয়ে যাবেন, মেড ইন থাইল্যান্ড, জাপানিজ টেকনোলজি, শুধুমাত্র জেনারেল ব্র্যান্ডের। আপনার জেনারেলের স্প্লিট টাইপের অর্ধেক দামে কিন্তু আপনার উইন্ডো টাইপের এসি পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ রিমোট কন্ট্রোল। আগে কিন্তু আপনারা যেগুলো দেখেছেন বা ইউজ করছেন এগুলা কিন্তু ছিল ম্যানুয়াল, এইখানে আপনাকে টাচ করে করতে হবে। এটাতে দুইটা অপশনে আছে, রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল এবং দাম কিন্তু সবচেয়ে কম দাম মাত্র 48,500 টাকায় 1.5 টন এসি। এবং আপনার স্প্লিট এসি থেকে কিন্তু এটার কুলিং ক্যাপাসিটি বেশি হবে, লংজিভিটিও বেশি হবে এবং বিদ্যুৎ বিলটা কম আসবে এটাতে। এটা আপনারা আমাদের কাছ থেকে দুইটা সাইজে পেয়ে যাবেন, 1.5 টন সাইজে এবং 2 টন সাইজে। 2 টন যেটি সেটার দাম পড়বে 60,500 টাকা। সাথে ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং আরেকটি এসি দেখাবো, যারা বাসায় এসি সেট আপ করতে পারেন না বা বাড়িওয়ালা এসি সেট আপ করতে দিচ্ছে না, এসি সেট আপের পারমিশন নাই অথবা আপনার এসি লাগানোর অপশন নেই, অনেক বাসায় থাকে কিন্তু গ্লাস দিয়ে, ওয়াল থাকে না, এরকম ওয়াল থাকে না, গ্লাস দিয়ে করা, তারা কিন্তু আমাদের কাছ থেকে পোর্টেবল এসি গুলো নিতে পারবেন। আর যারা ব্যাচেলার থাকে বা যারা আপনার ফ্রি
ফ্রিকোয়েন্টলি মুভ করেন, এক জায়গা থেকে অনেক জায়গায় মুভ করেন, বা যাদের গ্রামে বাসা আছে, আপনারা ঢাকাতে থাকেন, গ্রামে বাসা আছে, ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে 3টা ব্র্যান্ডের পোর্টেবল এসি পেয়ে যাবেন। 3টাই কিন্তু মুভেবল, দেখতে পাচ্ছেন আপনারা সহজেই এক জায়গা থেকে নিতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। আর এটার কিন্তু কোনো দুইটা পার্ট নেই, একটা পার্ট। এই যে সাইডটা আপনি দেখতে পাচ্ছেন 3টা এসির ক্ষেত্রেই সেম। আমাদের এই এসির সাথে একটি করে হুস পাইপ থাকবে। আমাদের লোক আপনার বাসায় যে ঢাকা সিটির ভিতরে বিশেষ করে বাসায় যে সেটআপ করে সবকিছু দেখাই দিয়ে আসবে, কিভাবে খুলবেন, কিভাবে এ করবেন। আর আউট অফ ঢাকা আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব, বা আমাদের এই পোর্টেবল এসি ইনস্টলেশনের অনেক ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। 3টাই তো 1 টন না? হ্যাঁ, 3টাই 1 টন সাইজের, 3 রকমের 3টা ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা হলো গ্রি, এটা হলো মিডিয়া, এবং এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড গোলোবিয়ার। তো কোনটার প্রাইস কি রকম পড়ছে? আপনারা এই দুইটা এসি মিডিয়া এবং গোলোবিয়ার এই দুইটা এসি পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা। জি, এবং গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন 3 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, 1 বছর পার্টসের গ্যারান্টি, 1 বছরের ফ্রি হোম সার্ভিস। অনেক জায়গায় আপনারা কিন্তু দেখবেন মিডিয়াতে 1 বছর কম্প্রেসার থাকে, আমরাই দিচ্ছি 3 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রি ব্র্যান্ডের এসি, গ্রির অফিসিয়াল প্রোডাক্ট এটি 1 টন সাইজ পড়বে মাত্র 46,000 টাকা। এটা এসি না এয়ার কুলার? না, এটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি এসি। দেখতে হয়তো বা এয়ার কুলার, কিন্তু এটি এসি, পূর্ণাঙ্গ একটি এসি। অনেকে এই ভুলটা করে যে এটি এয়ার কুলার কিনা, এটাতে পানি ঢালতে হবে কিনা বা আইস ঢালতে হবে কিনা, এটাতে কিছুই করতে হবে না। ভিউয়ার্সদের আমি একটু কাছ থেকে দেখাবো। আর এটি কিন্তু স্প্লিট এসির মতো, আপনি স্প্লিট এসি তো আপনি শুধু রিমোটে কন্ট্রোল করতে পারেন, এটা আপনি দুই ভাবে কন্ট্রোল করতে পারবেন। আপনার রিমোট ভেঙে গেছে, আপনি এটা ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। এবং সুবিধা কিন্তু স্প্লিট এসির মতোই, দেখেন কুল, ড্রাই, ফ্যান এবং বিভিন্ন মোড এখানে কিন্তু দেওয়া আছে। ফ্যান মোড, টাইমার মোড, স্লিপিং মোড। টাইমার যে মোডটা, এটা অনেক সময় আমরা ঘুমিয়ে যাই, তো আপনি টাইম মনে থাকে না, জি সেটআপ করে দিতে পারেন। বড় হয়ে যায় না মাঝে মাঝে? অবশ্যই আপনারা টাইমারের 3টে এসি দেয় সেম, আপনারা মোডগুলো কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর গ্রিডটার প্রাইস কত বলছিলেন? গ্রিডটা পড়বে 1 টন 46,000 টাকা। আর আপনার গ্যারান্টি হিসাবে আপনার 1 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, 1 বছর পার্টসের গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং আমি একটু কাস্টমারদেরকে বলে দিতে চাই, এই এসি গুলা কিন্তু যেমন সুবিধা তেমন কিন্তু কিছু এও আছে, নেগেটিভ বিষয় আছে। সেগুলো হচ্ছে এই এসি গুলো আপনার কিন্তু একটু কুলিং হতে একটু সময় নেই। যেমন স্প্লিট এসি গুলা কিন্তু 1 মিনিট বা 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিটে আপনার কুলটা সুপার কুল, রুমটা সুপার কুল হয়ে যায়। এই এসি গুলা কিন্তু আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগবে, এবং এই এসি থেকে একটু কুলিং কম হবে। অর্থাৎ এটা কিন্তু মনদের ভালো এসি, যাদের স্প্লিট এসি লাগানোর অপশন নাই তাদের জন্য এসি। তো আরো বিস্তারিত জানার জন্য আপনারা আমাদেরকে ফোন দিবেন, জেনে বুঝে আপনারা আমাদের কাছ থেকে এসি পারচেজ করবেন, যাতে কেনার পরে হ্যাঁ আমরা কাস্টমারদেরকে এসি মানে একটি সলিউশন দিতে চাই। যারা গরমে আপনারা অতিষ্ঠ হয়ে কিন্তু এসি নেন, তো আমরা চাই যে আপনারা গরমে এসি কিনে যাতে শান্তিতে রাখেন, মানে আপনাদের যাতে কোনো ধরনের হ্যারাসমেন্ট বা ঝামেলা না, আমরা এটাই চাই। তো আপনারা সবসময় আমাদেরকে ফোন দিবেন। অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে এত সুন্দর করে প্রত্যেকটার প্রাইস ডিটেইলস জানানোর জন্য। তারপরে বাকি তাদের অ্যাড্রেস, ওয়েবসাইটের অ্যাড্রেস, ফেসবুক লিংক সবকিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ যোগাযোগ করলে ডিটেইলস আরো ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।